৬,০০০ টাকা লাগে যেখানে ১৫,০০০ টাকা দিলে আমাদের এক্সাম ছাড়া লাইসেন্স করে দিচ্ছে। বাইক যেখানে 5টা অ্যাক্সিডেন্ট করে বাস সেখানে 50টা করে। আমাদের নরমের উপরেই কেন আপনারা গরম দেখাচ্ছেন? যে নিয়মগুলো করছে সেটা কি অ্যাকচুয়ালি ভ্যালিড? যেটা 30 কিলোমিটার হাইওয়েতে দেন হচ্ছে পিলিয়ন নেওয়া যাবে না, দেন যারা হচ্ছে রাইড শেয়ার করে ওদের জন্য ড্রেস, আর যেগুলো করছে সব কি কোনো ভ্যালিডের মধ্যে ভ্যালিডিটির মধ্যে পড়ে? যে বলতেছে আমি টঙ্গী থেকে ঢাকা জজকোর্টে যাই, আমি একজন আইনজীবী, সো আমার কি 30-এ চালাইয়া যাওয়া সম্ভব? রাইট। আমার পিছনে আরো অনেক গাড়ি আছে, বাস আছে, কার আছে, সিএনজি আছে, অনেক কিছুই আছে। হ্যাঁ, এরা যেতে পিছন থেকে আমাকে মেরে রেখে যাবে না, তার কি গ্যারান্টি আছে? বাস ট্রাক হচ্ছে বাইকের থেকে বেশি অ্যাক্সিডেন্ট করে। আপনি এই রাস্তায় 5 মিনিট দাঁড়ায় থাকেন, এই রাস্তায় আপনি 2টা অ্যাক্সিডেন্ট দেখবেন, কিন্তু বাইকের অ্যাক্সিডেন্ট কিন্তু দেখবেন না। আমার পিছনের গাড়িগুলো, আমার আশপাশের গাড়িগুলো, তারা কিন্তু 30 কিলোমিটার বেগে চালাবে না। চালাবে? তারা যে আমাকে মেরে পিছায় রেখে যাবে না, তার কি গ্যারান্টি আছে? সরকারকে দিতে পারবে না, আপনাকে মারবে না। আপনি 30 কিলো বেগেই চালান, আপনাকে কেউ মারবে না। যে 30 করা হলো বা এই যে হঠাৎ করে সড়কে যে বিষয়টা আনা হয়েছে, এটা কি আপনারা মনে করছেন কোনো চক্র আছে? চক্র চলতেছে, কারণ পদ্মা সেতুতে প্রমাণ এটা। আমরা পদ্মা সেতু পার হতে পারছি না, কিন্তু 800 টাকার বিনিময়ে আমরা ট্রাকে পার হতে পারছি। এটা ট্রাক মালিক সমিতি এটা সংঘবদ্ধভাবে আমাদের বাইকারদের উপরে এটা নির্যাতিত। আমরা লাখ লাখ টাকা দিয়ে বাইক কিনে রাস্তায় নামতে পারতেছি না, শর্ত আমাদের উপর দিতেছেন কেন? আমাদের নরমের উপরেই কেন আপনারা গরম দেখাচ্ছেন? যেভাবে বলছে 30-এ স্পিডে চালাতে হবে, এইটা আমাদের জন্য একদম পসিবল না। হাইওয়ে রোডে যে নিয়মগুলো করেছে এগুলো পসিবল না। আচ্ছা, আমরা 30 স্পিড মানবো কেন জানেন? সবগুলো গাড়ি 30-এ চলবে, তাহলে মানবো। সর্বোচ্চ গতিসীমা তাহলে কত রাখা উচিত ছিল? গতিসীমা থাকবে কেন? এখানে লিমিটেশন কেন আসতেছে? স্পিড লিমিটেশন কেন আসতেছে? লিমিট তো দিয়েই দিছে, আমাদের এখানে জায়গা লেখা আছে যে 60-এ চালাও, হ্যাঁ, 70-এ right. চালাও, তো এটা তো আছে আগে থেকে। তো দেন আর তো কোনো কিছু প্রয়োজন আছে বলে আমার কাছে মনে হয় না। সবচেয়ে বড় যেই নিয়মটা এটা হচ্ছে আপনি ড্রাইভিং লাইসেন্সের ওখানে লাইসেন্স করার সময় আইন প্রয়োগ করেন, ওইখানে আপনাকে 5-10 হাজার টাকা দিয়ে দিবে আর হচ্ছে লাইসেন্স আপনাকে দিয়ে দিবে। আমাদের দেশে যে রোড, এই বাইক চালানোর মতো রাস্তা তো আমি বাংলাদেশে খুঁজে পাচ্ছি না। আমাকে এমন একটা রোড দেখান যেই রোডে আমি দেশের একটা বাইক চালাতে পারবো। বাট আমাদের যেটা করতে হবে, রাস্তাগুলো ঠিক করতে হবে, সবাইকে সংকেত দিতে হবে যে তোমরা সবাই এভাবে, মানে একটা নীতিমালা এমনটা হয়তো বাসদের জন্য হবে, বাইকারদের জন্য হবে, মানে যানবাহন যারা চালায় সবার জন্য হইতে হবে নীতিমালা। বাইকারদের জন্য তাহলে বাইক বন্ধ করে দেন, কোনো পরিবহনকে হেল্প করতেছে। আমাদের বাইকারদের আপনারা সরকারে নিয়ম দিয়ে দেখ, নীতি দিয়ে দেখ যে আলাদা লেন ব্যবহার করতে হবে বা এত স্পিডে চলতে হবে। আমি 30-এ চালাবো, আমাকে একটা বাস পিছনে মেরে দিবে, তখন একটা এই পর্যন্ত দেখান যে কোনো বাসের ড্রাইভারে যে অ্যাক্সিডেন্ট করছে বিচার হয়েছে, আপনারা বলতে পারবেন? সড়ক দুর্ঘটনায়ও কিন্তু আমরা দেখি মোটর বাইকের সংখ্যাটাই বেশি যাচ্ছে, সেদিকে লক্ষ্য রেখে এই নীতিটা রেখেছিল। যেখানে অ্যাক্সিডেন্টগুলো হয় সবার জন্য কিন্তু হয় না, কিছু কিছু রাইডারদের জন্য হয়। লাইসেন্সে কড়াকড়ি করেন, দালাল দিয়ে মানুষ লাইসেন্স বানাতে পারে। আমার নিজের চোখের সামনে দেখছি, আমি চালাইছি, আমি টাকা দেই নাই, কিন্তু আরেকজন 500 টাকা দিয়ে চালায় চলে গেছে, তাদেরকে লাইসেন্স দিয়ে দিছে। ওদেরকে ধরলে আমাদের এই সব দুর্ঘটনা ঘটবে না। আপনারা যে লাইসেন্স করেছেন কিভাবে করেছেন? আমরা যদি একটু বেশি টাকা একটা দালালকে দেই, সে আমাদেরকে এক্সাম ছাড়া লাইসেন্স করে দেয়। এটা কি বিআরটিতে? বিআরটিতে, হ্যাঁ, সাভার বিআরটিতে, মিরপুর বিআরটিতে, যেখানে একটা মানুষকে যদি বলে আমি লাইসেন্স করবো, 6,০০০ টাকা লাগে যেখানে 15,০০০ টাকা দিলে আমাদের এক্সাম ছাড়া লাইসেন্স করে দিচ্ছে। যারা এই টাকা দিয়ে লাইসেন্স করে ওদেরই হয়। সরকারকে বলেন যে লাইসেন্স যাতে ঠিক মতো দেয়, পরীক্ষা নেক, সবকিছু নেক, তারপর দেখ লাইসেন্স। এক্সাম ছাড়া যে আপনি নিজেও বললেন যে সুবিধার জন্যই কিন্তু টাকা দিয়ে আপনারা যাচ্ছেন, এটা কি আপনাদের ব্যর্থতা না? এখানে প্রবলেমটা হইলো যে আমি যদি লিগ্যালি এক্সাম দিয়ে পাস করতে যাই, আমাকে পাস পাস করায় না, বিকজ অফ আমি যদি এখানে ঘুষ না দিয়ে আমার লাইসেন্স হবে না, আমি 1 বছর 2 বছর ধরে ঝুলে থাকবো। আমার তো বাইকটা নিয়ে বেরোইতে হবে। আমি যদি সার্জেন্টের কাছে ধরা খাই, সার্জেন্ট আমাকে হয়তো 2000 টাকার মামলা দিয়ে দিবে, আইদার আমি সার্জেন্টকে 500 টাকা দিয়ে দিব। তো এটা তো সলিউশন না। যে নীতিমালাটা করেছে এটা কি তাহলে অযৌক্তিক বলছেন? টোটালি একটা অযৌক্তিক এটা, এখানে মৃত্যুর হারও বাড়বে। 30-এ গাড়ি চালাইলে আমাদের অ্যাক্সিডেন্টের হার আরো বাড়বে। প্রশ্ন সরকারের কাছে, আপনাদের মাধ্যমে প্রশ্ন, এই পর্যন্ত দেখা একটা বাস ড্রাইভারের বিচার হয়েছে? হ্যাঁ, আমরা 30 কিলোমিটার গতিবেগে আমাদের বাইকে আলাদা লেন করে দেওয়া হোক। আমরা পদ্মা সেতু নিয়ে অনেক আন্দোলন করলাম কয়েকদিন আগে, সেই পদ্মা সেতুকে ধামাচাপা দেওয়ার জন্য আজকে 30 কিলোমিটার আমাদের চাপাই দেওয়া হচ্ছে। এটা এছাড়া কিছুই না, এটা সম্পূর্ণ পরিকল্পনা। যদি বাইকাররা করে তা কিন্তু না, ট্রাক ড্রাইভার আছে, বাস আছে, তাদেরকেও সংকেত দিতে হবে। চাচ্ছেন যে তাহলে সকল পরিবহনের একটা গতিসীমা নির্দিষ্ট করা হোক? বাইকার কেন? যে আইন আসতেছে সরকারিভাবে, সেই আইনে আমরা আসলে মেনে নিতে পারছি না।